এখন বাজে হলো 6:15, তবে সুন্দর করে সাজানো হয়েছে, সুন্দরই লাগছে দেখতে। বাট এই যে এরকম একটা মানুষের পাল্লায় আমরা পড়বো, এটা তার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন কয়টা বাজে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এখন বাজে হলো 6:15, তবে সকাল 6:15 না, এখন বাজে হলো বিকাল 6:15। বাইরের পরিবেশটা একদম ঝকঝকা তকতকা। আর এদিকে তাবিবকে দেখাচ্ছি। এই যে দেখুন, তাবিব দুষ্টামি করতেছে। আমি একটু ঘুমাইছিলাম তো শান হুজুরের কাছে পড়তেছে। আজকে আমার কিচেনে ফার্স্ট আমি বিকালের কোনো নাস্তা বানাবো আমার নতুন কিচেনে, তো ভাবছি যে আপনাদেরকে সাথে নিয়েই বানাই। তো তাবিব, এই যে ফিডার কে খাইছে? তো তুমি ফিডার খেয়ে ফিডারটা তুলে রাখোনি কেন? এখানে রেখে দিছো কেন? হ্যাঁ, তুমি তো খাইছো বুঝলাম। ও, একটা হিজাব বের করে নেই। এখানে তো সব হিজাবগুলো রেখেছি। মোটামুটি আমার তো সব গুছানোই হয়ে গেছে। এখন শুধু হাউস ওনারের জিনিসগুলোর জন্যই আমি ঠিকঠাক করে গুছাতে পারছি না আমার ড্রয়িংটা। আর হলো হাউস ওনার আমাদেরকে এক্সেস কার্ডটা এখনো দেয়নি। এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা এখনো আমরা পাইনি। যাই হোক, আমি রেডি হয়ে নিই। এই তো আমি এখানে সব একসাথে সাজিয়ে নিয়েছি। এখন আমি বানাবো। আমি আজকে কি বানাবো সেটা বানাতে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। নতুন কিচেনে ফার্স্ট কোনো মজাদার কিছু বানাচ্ছি। সকালে টুকটাক রান্না বান্না হয়েছে, বাট ওগুলো শেয়ার করার মতো কিছু ছিল না। তো এখন যেটা বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করবো। খুবই ইজি ওয়েতে বানাবো। তো ঠিক আছে, চলুন কি বানাচ্ছি, কি লাগছে সেটা আগে আপনাদের সাথে শেয়ার করি। তো যেটা বানাবো তার জন্য আমার লাগবে হলো একটা ডিম। আমি এখানে একটা ডিম নিয়ে নিলাম, কুসুম সহ একটা ডিম নিয়ে নিলাম। হাতটা একটু ক্লিন করে আসি, হাতের মধ্যে ডিমের ময়লা টলা লেগে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হলো গুঁড়া চিনি। বাসায় যদি গুঁড়ো চিনি না থাকে, নর্মাল চিনিকে গুঁড়ো করে দিতে পারেন আপনারা, কোনো সমস্যা নেই। আমার বাসায় গুঁড়ো চিনিটা অ্যাভেলেবেল আছে। আর চিনিটা হলো আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেরকম ভাবে দিবেন। এবার বলে দেই আমি খুব সহজভাবে বাসায় মেহমান চলে আসলে ঝটপটভাবে কিভাবে মজাদার খাবার দিয়ে আপ্যায়ন করতে পারেন সেরকম একটা রেসিপি শেয়ার করতেছি। এটা হলো বিস্কুট পিঠা, খুবই মজাদার একটা পিঠা, বিস্কুট পিঠা। তো সেটাই আমি শেয়ার করছি। খুব আন্দাজে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এটা হলো আন্দাজে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ তেল। এগুলো দিয়ে এটাকে এখন আমি একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমটার কুসুম, সাদা অংশ, তারপরে হলো তেল, চিনি, খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে, যাতে করে কোনো জায়গায় কোনো টাইপের লাম্পস না থাকে। পুরো চিনিটা যাতে করে সুন্দর মিশে যায় সেটা খেয়াল রাখতে হবে। তো ঠিক আছে, আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিই। এই যে খুব সুন্দর মতো মিশে গেছে, কোথাও কোনো রকমের দানা দানা হয়ে নেই, একদম দেখেই বুঝতে পারছেন। এর মধ্যে এখন আমি অ্যাড করব 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এই যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এটা আমার আন্দাজ আছে, যেহেতু আমি এগুলা দিয়ে কাজ করি, আমার একটা আন্দাজ আছে। আপনাদের আন্দাজ না হলে আপনারা মেজারিং যে চামচগুলো পাওয়া যায় সেটা দিয়ে মেজার করে দেন দিতে পারেন। এখন অ্যাড করব এখানে আমি খুবই সামান্য পরিমাণের লবণ, খুবই সামান্য, মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য খুবই সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব হলো ময়দা। দিয়ে দিলাম প্রথমে 1 কাপ পরিমাণের ময়দা। আমার যদি আরও লাগে পরে আমি আরও অ্যাড করব। আর দিয়ে দিব হলো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিব 1/3 কাপ পরিমাণ।
এই যে 1/3 কাপের একটা কাপ, এটা দিয়ে গুঁড়ো দুধটা মেপে দিয়ে দিচ্ছি আমি। গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে খুবই মজা হবে। তো দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আর অ্যাড করবো হলো বেকিং সোডা। সোডা কিন্তু এই যে বেকিং সোডা, বেকিং পাউডার না কিন্তু, বেকিং সোডা দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণের, মানে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ দিলাম বেকিং সোডা। তো এখন এটাকে দেখি আমরা মেশাতে শুরু করি। রান্নাঘরের লাইটটা চেঞ্জ করা খুবই দরকার, এই যে লাইটটা ব্লিঙ্ক করে, এজন্য ভিডিওতে সমস্যা হয়। এখন এটাকে মিশিয়ে হালকা ফার্স্টে একটু এই হ্যান্ড উইক্সটা দিয়ে মিশিয়ে নিচ্ছি, এরপর এটাকে আমি হাত দিয়ে মিশিয়ে নিব। মনে হয় না আর ময়দা লাগবে। একটা ডো রেডি করে নিব। আজকে বিকালের চাটাও হবে স্পেশাল, নর্মাল চা হবে না। কেন স্পেশাল করলাম সেটা যখন চাটা বানাবো তখন আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। ওদিনকে এক আপু বলেছেন যে এরকম খুন্তি বা কোনো কিছু পাত্রের সাথে এভাবে ঠক ঠক করে কাজ করলে নাকি বরকত চলে যায়। এগুলো আসলে কুসংস্কার, এগুলোর কোনো হাদিস নেই। এগুলো ওই যে আমরা ছোটবেলা থেকে আমাদের মা চাচিরা বলে এসেছে, আমরা সেটা শুনে শুনে আমাদের কাছে ওইটা হয়ে গেছে। তারপরেও মাঝে মধ্যে আমরা জিনিসগুলা মানি, কিন্তু এগুলা কুসংস্কার, না মানাটাই ভালো। তো এখন এটাকে আমি সুন্দর করে মাখিয়ে একটা ডো রেডি করে নিই। তাহলে এই তো আমার ডোটা রেডি হয়ে গেছে। অনেক বেশি নরমও না, আবার অনেক বেশি শক্তও না। এটাকে 5 মিনিট মতো আমি এভাবে রেস্টে রেখে দিব, তারপরে আমি পিঠাগুলো বানাবো। এই তো এখন আমি পিঠাগুলো বানাবো। এগুলো আপনি যে কোনো শেপ দিয়ে যেভাবে ইচ্ছা বানাতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এই যে বেলুন ফ্রি নিয়ে নিয়েছি, আমি অর্ধেক লেচি কেটে নিলাম পুরো ডোটা থেকে, পুরো ডোটাকে হাফ করে নিয়েছি। আর এই তো অল্প একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি বেলে নিব রুটির মতো করে, তবে রুটির মতো অত পাতলা হবে না, একটু পুরো থাকবে, 1/2 ইঞ্চি পরিমাণ পুরো থাকবে। ওইভাবে করে আমি বেলে নিব। আমি একটা বিস্কুট কাটার নিয়ে নিয়েছি। আর এই পিঠাটা তোষান খেতে খুবই পছন্দ করে। আমি অনেক বানিয়েছি আগে, আজকে অনেক দিন পর বানালাম। নতুন কিচেনে কি বানানো যায় চিন্তা করতে করতে ভাবলাম যে এটা বানাই, যেহেতু তোষান পছন্দ করে, ওকে একটু টিফিনেও দেওয়া যাবে। এই তো কেটে নিয়েছি। আর এই যে এটা আমার নতুন একটা কড়াই, এটা আমি কিনেছিলাম অনলাইন থেকে। আর এই আজকে ফার্স্ট উদ্বোধন করলাম নতুন কিচেনে। ভাবলাম যে নতুন কিচেনে নতুন জিনিস দিয়ে উদ্বোধন করা হোক। তবে উদ্বোধন করতে গিয়ে আমার মনটাই খারাপ হয়ে গেছে। আর এই তো পিঠাগুলো আমি আস্তে আস্তে এখন ভেজে নিচ্ছি। পিঠাগুলো সুন্দর ফুলে উঠতেছে। মনটা কেন খারাপ হয়েছে বলি, কারণ হলো এই চুলা থেকে কালি উঠে, আর আমার নতুন কড়াইটা একদম পিছনে পুরো কালি হয়ে যাচ্ছে। এটা দেখে আমার কাছে খুব খারাপ লাগছে। ভাবতেছিলাম যে নতুন চুলাটা আসলে তারপরে কিছু একটা বানাবো, কিন্তু নতুন চুলাটা আসতে তো একটু সময় লাগবে। আর এই কালি, যদি নতুন জিনিসে যদি কালি পড়ে, সেটা যে কি পরিমাণ খারাপ লাগে দেখতে। আর আমার তো কিচেনের প্রত্যেকটা জিনিস আমার কাছে অনেক পছন্দের। কিচেনের জিনিস উপর থেকে যখন নিচে আনতেছি, এই যে তোষান অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, কারণ তোষানের খুবই ফেভারিট এই খাবারটা। তার প্রথমে গোল গোল বানিয়েছি, আবার ছুরি দিয়ে কেটে কিছু ট্রায়াঙ্গেল, রেক্ট্যাঙ্গেল এই টাইপের শেপও দিয়েছি। ভেজে নিচ্ছি, খুব বেশি হবে না, 1 কাপ ময়দা দিয়ে খুব বেশি হয় না। তোষান খাচ্ছে, খাক, তাবিবের কোনো খবর নাই। তো যেটা বলছিলাম, নিচে আনার সময় আপনাদের ভাইয়া বলতেছে কত জিনিস তোমার কিচেনের, এত জিনিস কেন, অর্ধেক ফেলে দাও, ফেলে দিয়ে একটু কমায় ফেলো। আমার মনে হচ্ছিল যে না, আমার জিনিস আমি অনেক ফেলে দিয়েছি, এখন যেগুলো আছে এগুলো কমই আছে। তো নতুন জিনিসে যখন এরকমভাবে কালি পড়ছে, আমার দেখে এত খারাপ লাগছিল, মানে রান্না করার ইচ্ছাটাই আমার নষ্ট হয়ে গেছে যতদিন পর্যন্ত নতুন চুলা না আসে। তো বিকালের নাস্তা করলাম বিস্কুট পিঠা দিয়ে। এখন বললাম না যে স্পেশাল চা বানাবো, এটা হলো ঝোলা গুড়। জানি না এই গুড়টা কে কে চিনেন, আমাদের এলাকার খুবই বিখ্যাত গুড়। বিশেষ করে শীতের দিনে এই গুড় দিয়ে চা খাওয়া হয়, সকালে রুটি খাওয়া হয়, একটু পাতলা হয় এই গুড়টা। তো রাশেদা ভাবির এক পরিচিত আপুর বাসায় ঘুরতে গিয়েছিল, এইখানেই কয়েকদিন আগে।
তো সেই আপু ভাবিকে দিয়েছেন, তো ভাবি আবার আমাকেও দিয়েছে। তো ভাবি বললো যে ভাবি এটা দিয়ে চা খেয়ে দেখবেন কি যে মজা, ভাবি নাকি সকালবেলা গতকালকে ওইটা দিয়ে চা খেয়েছে। তাই আমি বললাম হ্যাঁ ভাবি, এই গুড়টা আমাদের এলাকায় খুব বেশি ইয়ে হয়, কি জানি বলে, খুব বেশি আমাদের এলাকায় পপুলার। শীতের দিনে এই গুড় দিয়ে আমাদের এলাকায় রুটি খাওয়া হয়, চা খাওয়া হয়। তো এই কারণে আজকে চাটা স্পেশাল। কোনটা কোনটা বলে দেয়? স্টুডেন্ট শুয়ে পড়ছো কেন? পড়তে পড়তে টায়ার্ড? পড়াই তো নেই কিছু, পড়তে পড়তে টায়ার্ড হলে কিভাবে? স্টুডেন্ট, এই স্টুডেন্ট। পিঠাটা কেমন ছিল তোষান? সেই স্কুলের টিফিনে নিবে অনেকে। আমি তো জানি এটাও পছন্দ করে। তাবিব একটাও খাইলো না। আরে টুইনটা আবার কি কালার করছে দেখো, ভালোই লাগতেছে। তো টিভি ক্যাবিনেটটা কিভাবে সাজিয়েছি সেটা আপনাদেরকে দেখানো হয়নি, এখন একটু দেখাই। আপনাদের মনে পড়ে কিনা, আমি ওই দিনকের ভিডিওতে বলেছিলাম যে আমার এই মাঝখানের তাকটা মিসিং হয়ে গেছে। তো আপনাদের ভাই আমাকে গতকালকে বলতেছে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, কি দিবা বলো সারপ্রাইজ দিলে। আমি ভাবলাম কি না কি, কারণ আমি এটা হন্য হয়ে খুঁজতেছিলাম যে আমার তাকটা কি করলো, মুভার্সরা কোথাও ফেলে দিয়ে ভেঙে ফেললো কিনা। এই তাকটা থাকাটা জরুরি। পরে আবার নিজেকে সান্ত্বনা দিয়ে বললাম থাক, ভালো হয়েছে, থাক, তাকটা হারাই গেছে। এটা যারা আপু আমাকে দিয়েছিল এই টেবিল ল্যাম্পটা, তো তাক থাকলে এটা এখানে বসানো যেত না। তো আমি বললাম যে ভালোই হয়েছে, তাকটা হারাই গেছে, আপুর দেওয়া ল্যাম্পটা এখানে বসাতে পেরেছি। পরে আপনাদের ভাইয়া গতকালকে নিচের এই ডয়ারটা খোলার সময় দেখেছে যে তাকটা এইখানে রেখেছে। এই যে তাকটা মুভার্সের ওরা তাকটা এখানেই রেখেছে, না হলে আনার সময় তাকটা পরে ভেঙে যেত। তো এটাই বললো যে তোমার জন্য এটাই সারপ্রাইজ, তুমি খুঁজতেছিলা, দেখো পেয়ে গেছি। তো লাইটটা জ্বালাই, এখানে লাইটটাও জ্বালাই দিই, তাইলে ভালো লাগবে দেখতে। এই যে সব লাইটগুলো জ্বালাই দিই, তাই না? লাইট যত থাকে তত দেখতে সুন্দর লাগে। সবগুলা লাইট জ্বালাই দিচ্ছি। তো এইভাবে করে টিভি ক্যাবিনেটটাকে সাজিয়েছি। আগে এই সবগুলো তাকের মধ্যে ছিল, এবার আর তাকে না দিয়ে এখানে দিয়েছি। এই তো, আর এটাকে আমি আমার জিনিসপত্র মানে যেমন হিজাব, পিন টিন এগুলো রাখার জন্য ব্যবস্থা করেছি। ভেবেছিলাম ড্রেসিং টেবিল কিনবো, পরে চিন্তা করলাম ড্রয়িং রুমটা কনজাস্টেড হয়ে যাবে ড্রেসিং টেবিল বসালে, ড্রেসিং টেবিলের দরকার নেই। এই ক্যাবিনেটটাতে আমি আমার জিনিসপত্র রাখবো যেগুলো ডেইলি ইউজ হয়, আপনাদের ভাইয়ার, তারপরে তোষান তাবিবের লোশন, যেগুলো ডেইলি ইউজ হয়। এই জিনিসটা দেখেন, এই জিনিসটা খুব সুন্দর। এটা আমাকে এক আপু বানিয়ে দিয়েছিলেন। আপু তুরস্কে থাকেন, এখন মালয়েশিয়াতে ছিলেন। এটা হলো যে এই পিনগুলো আছে না, এই পিনগুলো এভাবে রাখার জন্য খুবই সুন্দর একটা জিনিস। এটা আপুর হাতের স্মৃতি, আপু আমাকে এটা বানিয়ে দিয়েছিলেন। উনি এত সুন্দর কুরুশের কাজ জানেন। আপু এখন তুরস্কেই আছেন আর কি। তো এই হলো এখানের উপরের এভাবে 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 সুন্দর করে সাজিয়েছি। আর এই যে এখানে তো আয়না আছে, আয়নাটা সুন্দর একদম, মানে খুব সুন্দরভাবে দেখা যায় আর কি। আয়নাটা ভালোই কাজ করে আয়নাটা। তো এই আয়নার জন্য আমি আবার লাইট অর্ডার করেছি। তো এই যে লাইট অর্ডার করেছি বলতে আয়নাটার চারদিকে লাইট দিব, কারণ রাত্রেবেলা যদি আমি কোথাও যাই রেডি টেডি হই, একটু লাইট থাকলে ভালো লাগবে দেখতে, এই কারণে। আর এই তো মিস্টার তোষান সাহেব, আর এই রুমে তো লাইট নাই, তাই এই টেবিল ল্যাম্পটা এই রুমে ইউজ করি। এই টেবিল ল্যাম্পটা অন করলে পুরো রুমটা সুন্দর একদম আলো হয়ে যায়। আব্বা গতকালকে বলতেছিল যে এই গাছটা নাকি এখানে একটু বড় বড় লাগতেছে, অন্য কিছু দিতে। আপনাদের কি মনে হয়? আপনারাও জানাবেন আপনাদের মতামত। আর এই নিচে কিছু নাই, ক্যাবিনেটের নিচে কিছু নাই, কোনো এক সময় হয়তো বা এখানেও কিছু শোপিস রাখবো ইনশাল্লাহ। ভালোই লাগতেছে না? আমার কাছে তো সুন্দরই লাগতেছে, সুন্দর করে সাজানো হয়েছে, সুন্দরই লাগছে দেখতে।
এই তো যাচ্ছে দিন আলহামদুলিল্লাহ ভালোভাবেই। আর আমার বাসার চুলাটাতে প্রচণ্ড পরিমাণে কালি উঠতেছে। আজকে নতুন যে কড়াইটাতে বিস্কুট পিঠাগুলো বানালাম, কড়াইয়ের নিচে অনেক কালি পড়ে গেছে। তো চুলা অনলাইনে অর্ডার করা হয়েছে, জানি না কবে আসবে, তবে 2-1 দিনের মধ্যে চলে আসার কথা। আর আমাদের যে বাড়িওয়ালি ভদ্রমহিলা, উনি সোমবার দিন নক করে আপনাদের ভাইয়াকে বলেছেন, না সরি রবিবার দিন আপনাদের ভাইয়াকে হোয়াটসঅ্যাপে নক করে বলেছেন উনি সোমবার দিন আসবেন, এসে ওনার কার্টেন আছে, কার্টেনগুলো নিয়ে যাবে আর হলো আমাদেরকে এক্সেস কার্ড দিয়ে যাবে। যাই হোক, সোমবার দিন আসলো না আপনাদের ভাইয়া। সোমবার দিন বিকালের দিকে ওনাকে টেক্সট করেছে যে আপনি কখন আসবেন, উনি টেক্সট দেখেননি। পরের দিন পর্যন্ত উনি আপনাদের ভাইয়ার টেক্সট রিড করেনি হোয়াটসঅ্যাপে। দেন আমি বললাম উনি টেক্সট রিড না করলে তুমি ওনাকে সরাসরি কল করো। আপনাদের ভাইয়া সরাসরি কল করতে চায় না, বলে যে কে কোন কাজে ব্যস্ত আছে। আমি বললাম যে যেমন মানুষ তার সাথে তেমন বিহেভ করতে হবে, কিচ্ছু করার নেই। পরে আপনাদের ভাইয়া কল করেছে, উনি রিসিভ করেছে, রিসিভ করে বলেছে যে হ্যাঁ আমি আসলে প্রচুর বিজি আমার বাচ্চাদেরকে নিয়ে। হ্যাঁ আপনি বিজি থাকতে পারেন, আমরাও ব্যস্ত। আপনার রেসপন্সিবিলিটি আমাদের ডিমান্ডগুলো ফুলফিল করা। যেহেতু আপনারা বাসাটা ভাড়া দেওয়ার আগেই আমাদের এই ডিমান্ডগুলো শুনেছেন, শুনে আপনারা এগ্রি করে দেন বাসাটা ভাড়া দিয়েছেন। সো আপনাদের জন্য আমি আজকে 4 দিন, 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত আপনার জিনিস আমার বাসায় পড়ে আছে। আর সে কারণে আমি আমার জিনিসগুলো ঠিকঠাক করে রাখতে পারছি না। যাই হোক, উনি সোমবারের দিন তো আসেনি, মঙ্গলবার দিন বলেছেন যে ঠিক আছে আজকে সকালে উনি আসবেন। আসো, কাছে আসো, এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো, তোমাকে দেখা যাচ্ছে না, এখানে আসো। আজকে সকালে উনি আসেননি। এই যে ঘুন্টুস চলে আসছে, ঘুন্টুস। আজকে সকালে উনি আসেননি। তারপরে আপনাদের ভাইয়া আজকে দুপুরবেলা কল করেছে, আমি বললাম যে কল দাও। দুপুরে যখন খেতে এসেছে বললাম যে কল দিয়ে জিজ্ঞেস করো উনি কখন আসবে। উনি কল রিসিভও করেননি, এই পর্যন্ত উনি কোনো রিপ্লাইও দেননি। তো যেটা বলছিলাম তাবিবের জন্য মোবাইলটা অফ করে দিতে হলো, ও গিয়ে লাইট ধরতেছিল, তো রিপ্লাইও দেননি। আর জানি না কখন উনি সময় পাবেন, কখন উনি ওনার এই সব হাবিজাবি আবর্জনাগুলো বাসা থেকে নিয়ে যাবেন। সাউন্ড কমা বাচ্চা। আর বাকি যেসব আছে এগুলো আমি ইচ্ছা করলেই ফেলে দিতে পারি, আপনাদের ভাইয়া আমাকে ফেলতে দিচ্ছে না। শুধু খাট আর ম্যাট্রেসটা আমার মানে আমি ফেলতে পারবো না। যাই হোক, আর বাকি জিনিসগুলো আমি ফেলে দিলেও সমস্যা নেই, কারণ এই পুরাতন কাপড় ওনারা এখানে রেখে গেছেন, তারপরে পুরাতন গ্লাস এগুলো রেখে গেছেন। তো কি বলবো আসলে, আমি আমার কোনো ভাষা নাই বলার। আমি মানে কি মানুষের পাল্লায় আমরা পড়লাম, আল্লাহ ভালো বলতে পারেন। এতগুলো টাকা বাসা ভাড়া দিব, আগের বাসার চাইতে 300 রিঙ্গিত বেশি বাসা ভাড়া দিতে হবে আমার এই বাসাটার জন্য। আপনাদের ভাই আজকেও বলতেছে যে চলো 3 মাস, যেহেতু আমার 3 মাস মানে 1 মাসে, এই মাসের বাসা ভাড়া অ্যাডভান্স আর 2 মাসের বাসা ভাড়া আমাদের এক্সট্রা দেওয়া আছে। তো বলতেছে এই 3 মাসের বাসা ভাড়া না দিয়ে চলো বাসা ছেড়ে দিই আমরা। আমি বললাম যে এই মাত্র বাসায় উঠলাম, আবার বাসা ছাড়বো। বলছি কি করবা, নাহলে দেখো এই ভদ্রলোক বা এই ভদ্র মহিলা তো আমাদের সুযোগ সুবিধা কোনোটাই দেখবে না। আমি বললাম আমাদের সুযোগ সুবিধা ওনার দেখার দরকার নেই, বাট এখন যেসব জিনিসগুলো উনি আমাদের উপরে চাপাই দিয়ে গেছেন এগুলো উনি নিয়ে গেলে আমরা হ্যাপি। যেমন ওভেনটা ঠিক করে উনি আদৌ দিবেন কিনা আমি জানি না, উনি ওভেনটা ঠিক করে দিবেন বলেছিল বলে আমি ওভেনটা রেখেছিলাম। এছাড়া নাহলে আমার ওনার ওভেন রাখার কোনো দরকারই ছিল না। আমি হয়তো একটা বড় ওভেন কিনে নিতাম, না হলে আমার ছোট ওভেনটা দিয়েই কাজ চালাতাম, কোনো সমস্যাই ছিল না। উনি বলেছিলেন উনি ঠিক করে দিবেন, দেন এই জন্যই। কি হয়েছে? হ্যাঁ ওহো দেখো তো এই আর কি দিচ্ছি, এই আর কি অবস্থার মধ্যে আছি। তো সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন সবকিছু সুন্দর করে সহজ করে দেয়। আজকে এক আপু নক করেছিলেন, আপু এরকম সমস্যায় পড়েছিলেন, তবে আপু বাংলাদেশে এরকম সমস্যায় পড়েছিলেন। তো আপু বললেন যে আপু টেনশন, আমি টেনশন করতেছি না, আমার খুব মেজাজ খারাপ হচ্ছে। টেনশনের কিছু নাই, বাসা একটা না হলে আর একটাতে উঠতে পারবো, এটা তো কোনো ব্যাপার না। বাট এই যে এরকম একটা মানুষের পাল্লায় আমরা পড়বো, এটা তাও মানে এইখানে এটা চিন্তা করিনি আসলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সহি সালামতে রাখুক। আল্লাহ হাফেজ।